যদি কোনো কেউ প্রমাণ করতে পারে আমার প্রোডাক্ট অরিজিনাল না, কপি প্রোডাক্ট কিংবা ডুপ্লিকেট প্রোডাক্ট, ক্লোন প্রোডাক্ট, আমি আপনার যে প্যালান্টি বলুন আমি সেই প্যালান্টি আমি নিতে রাজি আছি। আপনি যে যতগুলো ফ্রিজ নিতে চান নিয়ে যান, 1 লাখ টাকা জরিমানা করে করেন, আমি যেটা বলবো ওটাই বলবো। স্যামসাং পাবেন, ওয়ারপুল পাবেন, ট্রান্সটেক পাবেন, কনকা, হাইকো, র্যাঙ্কস, আপনার গ্রি আছে, ওরিয়ন আছে, তোশিন আছে, এক্সট্রা আছে, বলে শেষ করা যাবে না, বিভিন্ন ব্র্যান্ডের আছে। অনেকেই বলে ডয়ার নাকি ভেঙে যায়। হ্যাঁ, আমি আপনাকে একটা দেখাই। আমি ফ্রিজটাকে এই ডয়ার নিচে রাখলাম, আমি ফ্রিজের উপরে দাঁড়াইলাম। ওরে আল্লাহ! মার্কেট থেকে প্রত্যেকটা ফ্রিজ 8 থেকে 10,000 টাকা করে কম। 12 ইয়ার্স কম্প্রেসার গ্যারান্টি। আপনি গ্যারান্টি পাবেন 4 বছরের পার্টস, 5 বছরের ফ্রি হোম সার্ভিস সহ। 6 মান্থ পর্যন্ত রিপ্লেসমেন্ট থাকবে। নষ্ট হয়ে যায় ফ্রিজ চেঞ্জ। পুরো একদম ফ্রিজই রিপ্লেস। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন আরো একটি ফ্রিজের ভিডিও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক স্পেশাল। সেটা কেন আমি বিস্তারিত একটু বলতেছি আপনাদেরকে। প্রথমেই বলেছি, এটা হচ্ছে যে এই শোরুমে ফ্রিজের এত কালেকশন এবং এত ব্র্যান্ডের কালেকশন যেটা সচরাচর সব জায়গাতে পাওয়া যায় না। আর এটার লোকেশনটা আমি যদি একটু ধারণা দিই আপনাদেরকে, এটা হচ্ছে আপনার শ্যামলি আদাবর রিং রোড যেটা আছে এইখানে অবস্থিত। বিস্তারিত অ্যাড্রেস বলা হবে এবং ডিসক্রিপশনেও দেওয়া আছে। যারা কিনা আসবেন এখানে সরাসরি অ্যাড্রেস অনুযায়ী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর সারা বাংলাদেশে তো অবশ্যই কুরিয়ারে কন্ডিশনের ব্যবস্থা আছে। আচ্ছা, আমি একটু শুরুতেই বলি স্পেশালিটিটা কি ওনাদের শোরুমের। এই শোরুমে মূলত আপনারা ব্র্যান্ড নিউ এবং সেই সাথে সাথে স্টক লটের ফ্রিজগুলো পেয়ে যাবেন। এবং সেটা হচ্ছে যে স্টক লট ফ্রিজগুলো ওনারা আপ টু 55% পর্যন্ত ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন। আর ব্র্যান্ড নিউ ফ্রিজগুলোতেও কিন্তু মার্কেট যে প্রাইসটা থাকে সেটা থেকে বেশ ভালো পরিমাণে একটা ডিসকাউন্টে পেয়ে যাবেন। এই দেখেন ওনাদের এখানে কিন্তু দেওয়া আছে যে স্টক লট ফ্রিজ ডিসকাউন্ট আপ টু 55%। তো সেগুলো আসলে কি কি ফ্রিজ এখানে আছে ওনাদের শোরুমে এবং প্রাইসগুলো, আপডেট প্রাইসগুলো কেমন আছে সেগুলো আমরা সম্পূর্ণ ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বিশেষ করে যারা ঈদ পরবর্তী সময়ে বর্তমানে মার্কেটে ফ্রিজের প্রাইসটা কেমন আছে, যারা ফ্রিজ কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক উপকার আসবে ইনশাল্লাহ। তো চলুন আর কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনাদেরকে জানানোর চেষ্টা করি ওনাদের কাছে কোন কোন ব্র্যান্ডের কেমন কেমন প্রাইসের ফ্রিজগুলো আছে। দেখেন যে ধরনের ডিপ ফ্রিজগুলো থেকে শুরু করে সব ধরনের ফ্রিজগুলো আছে। এবং মাশাআল্লাহ শুরুতে আমি যেটা বলি, হিউজ ফ্রিজের কিন্তু কালেকশনগুলো আছে। এই দেখতে পাচ্ছেন অনেক কালেকশন। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকেন, ইনশাল্লাহ আপনার পছন্দের, আপনার বাজেটের মধ্যে ফ্রিজটা আপনি ইনশাল্লাহ আজকে পেয়ে যাবেন। তো চলুন আর কথা না বাড়ি আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও আমাদেরকে সহযোগিতা করবেন এই প্রতিষ্ঠানেরই কর্ণধার হাসান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, জি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। হাসান ভাই, সত্যিকার অর্থে আপনার শোরুমে এসে মনটাই ভালো হয়ে গেছে। এত ফ্রিজের কালেকশন কিন্তু সচরাচর সব জায়গায় দেখা যায় না। আর সত্যিকার অর্থে অনেকগুলো ব্র্যান্ডের কালেকশন আছে। মূলত হচ্ছে আমরা ফ্রিজ বিক্রি করে থাকি। আমাদের এখানে 8 থেকে 9টা ব্র্যান্ড পেয়ে যাবেন। আমাদের একটা দোকানেই 100+ মানে 100+ ফ্রিজ ডিসপ্লে করা আছে। কোনটার সাথে কোনটা মিলবে না। যদি 101টা থাকে 101টা আলাদা ফ্রিজ। তার মানে যত ডিসপ্লে করা আছে সবগুলো ডিফারেন্ট কোনটার সাথে কোনটা মিলবে না। আচ্ছা জি। আপনি আমাদের এখানে পেয়ে যাবেন স্যামসাং পাবেন, ওয়ারপুল পাবেন, ট্রান্সটেক পাবেন, কনকা, হাইকো, র্যাঙ্কস, আপনার গ্রি আছে, ওরিয়ন আছে, তোশিন আছে, এক্সট্রা আছে, বলে শেষ করা যাবে না, বিভিন্ন ব্র্যান্ডের আছে। আপনি চলে আসেন আমাদের এখানে আসলেই দেখতে পারবেন। আমি দর্শকদেরকে বলতেছি, আমাদের এখানে সাধারণত 2 ধরনের ফ্রিজ বিক্রি করে থাকি, স্টক লট এবং ব্র্যান্ড নিউ ফ্রিজ। আমার স্পেশালিটি হচ্ছে RH এন্টারপ্রাইজে, সেটা হচ্ছে আমরা মার্কেট থেকে অনেক টাকা কম ডিসকাউন্টে আমরা দিয়ে থাকি। যেহেতু বর্তমানে মার্কেটে অনেক হাই রেট, কিন্তু আপনি যদি আমাদের কাছে আসেন, এই অস্থির বাজারে স্বস্তির নিঃশ্বাস নিতে হলে আমাদের এখানে আসতে হবে। আমরা আপনাকে এই গরমে মেগা ডিসকাউন্ট অফার দিব ঈদ উপলক্ষে। জি আচ্ছা, তো আমরা মানে কোনটা থেকে শুরু করব? আচ্ছা, আমরা এক সাইড থেকে, আমরা এই পাশে স্যামসাং আছে, একটা গ্লোবাল ব্র্যান্ড, একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আপনি দেখেন স্যামসাং এর 3টা মডেল, 3টা কালার আছে। আপনার মাঝখানটা থেকে দেখায়, এটা হচ্ছে আপনার একটা 16 সেপ্টেম্বর ফ্রিজ। দেখেন উপরে নর্মাল, নিচে ডিপ, ডয়ার সিস্টেম, একদম ব্র্যান্ড নিউ। প্রত্যেকটা ফ্রিজ আমি বলে রাখি অরিজিনাল, ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে সবকিছুই আছে। সবকিছু কিন্তু আমাদের আনঅথরাইজ কোনো প্রোডাক্ট নেই। আমাদের এটা মার্কেটের দাম 45,000, আমি দিব হচ্ছে 36,900 টাকায়। আরেকটা বড় বিষয় হচ্ছে, আপনি তো কম টাকায় পাবেন এবং ফ্রি হোম ডেলিভারি। আমরা কোনো ডেলিভারি চার্জ নেই না, আমাদের কোনো হিডেন চার্জ নেই। আমাদের কাছে যে চার্জ আছে এটা ফিক্সড এবং আমরা ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকা সিটিতে আপনার বাসার নিচতলা পর্যন্ত আপনার ফ্রি হোম ডেলিভারি হবে। এবং সারা বাংলাদেশে, ঢাকার বাইরে বিভিন্ন ডিস্ট্রিক্ট পর্যায়ে আমাদের এখানে ফ্রিজ যাবে, সেটা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে। কুরিয়ারে যে বিভিন্ন যে পয়েন্ট আছে, পয়েন্ট আমরা পাঠিয়ে দিব। আপনি ওই পর্যন্ত ফ্রি যাবে? জি, ফ্রি যাবে, আপনি কোনো চার্জ দিবে না। আচ্ছা, এবং যে প্রাইসটা বলে ওটা ফিক্সড প্রাইস, আর কোনো ডেলিভারি চার্জ লাগবে না? আদার্স কোনো চার্জ নেই। আপনি এখানে দেখেন স্যামসাং এর ফ্রিজ আছে, স্যামসাং এর বিভিন্ন কালারের ফ্রিজ আছে। এছাড়া আপনি যদি এই পাশে আসেন, ওরিয়নের দেখাচ্ছি, দেখেন ওরিয়নের একটা ফ্রিজ আছে, চমৎকার ফ্রিজ, মাত্র
30,850 টাকা। এগুলো মার্কেট প্রাইস কেমন আছে? যেটা এটা মার্কেটে 37,800 টাকা আছে, মানে আপনার 38,000 টাকার ফ্রিজ আপনি 30,800 টাকায় পাচ্ছেন। আপনার 8 থেকে 9,000 টাকা কম প্রত্যেকটা ফ্রিজে মিনিমাম। এগুলো আপনার ডিসকাউন্ট নির্দিষ্ট হিসাব করা আছে, কত পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা দিচ্ছেন? পার্সেন্টেজটা আসলে আমাদের এখানে ফ্যাক্ট করে না, আমরা নির্দিষ্ট প্রাইসটা ফ্যাক্ট করে, কারণ আপনার এক একটা মডেলে এক একটা প্রাইস, প্রাইস অনুযায়ী আমাদের দামটা ভেরি করে। কোন মডেলে বেশি ডিসকাউন্ট দিচ্ছে, কোন মডেলে একটু কম ডিসকাউন্ট, ডিপেন্ড করে আমরা যখন আমরা পারচেজ করি, আমরা বিগ অ্যামাউন্টের লার্জ ভলিউমে পারচেজ করি, যে সাপোজ ধরেন এই মডেলটা আমাদের পারচেজ বেশি, এই মডেলটাও পারচেজ বেশি, এই জন্য আমরা ডিসকাউন্ট বেশি পাইছি, কাস্টমারকে ডিসকাউন্ট বেশি দিচ্ছি। আবার এই মডেলটা আমরা পারচেজ কম, ডিসকাউন্ট আমরা কম পাইছি, তাই প্রাইসটা কিছুটা বেশি বাড়তি। তারপরেও আপনি 8 থেকে 9,000 টাকা কম মার্কেট থেকে পাবেন। কিন্তু এই আমি যে ব্র্যান্ডগুলো দেখাবো, এই ব্র্যান্ডগুলো কোনো শোরুমে আপনি এই দামে নিতে পারবেন না। আমি আপনাকে ওপেন চ্যালেঞ্জ দিলাম। ওটাই বলতে আছি যে নরমাল অন্যান্য শোরুমে না, কখনোই দিবেন না। মিনিমাম যে সবচেয়ে বেশি ডিসকাউন্ট দিবে তার থেকেও আমারটা 8,000 টাকা কম আছে পার পিস ফ্রিজে। আমাদের এখানে আমি দেখাই, মাত্র দেখেন এখানে হচ্ছে 218 লিটারের ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, আপনার দাম পড়বে হচ্ছে 30,800 টাকা। যারা ডয়ার সিস্টেম নিতে যাচ্ছেন, দেখেন কালারগুলো দেখেন কতটা ভাইব্রেন্ট কালার, 3D প্রিন্টেড কালার, 3D প্রিন্টের মধ্যে একদম পুরো জীবন্ত বলা আছে। আপনার হচ্ছে এই দেখেন আপনার অরিজিনাল ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে আপনার সবকিছু কিন্তু পেয়ে যাবেন। আরেকটা বলে রাখি, সবাই কিন্তু ওয়ারেন্টিতে ওরিয়ন কোম্পানি গ্যারান্টি দিচ্ছে, 12 ইয়ার্স কম্প্রেসার গ্যারান্টি। আপনি গ্যারান্টি পাবেন 4 বছরের পার্টস, 5 বছরের ফ্রি হোম সার্ভিস সহ আপনি এই ওয়ারেন্টিটা পেয়ে যাবেন মাত্র 32,700 টাকায়। 228 লিটার একটা ফ্রিজ। এর পাশে দেখেন 246 লিটারের ফ্রিজ। 246 লিটারের কোনো কোম্পানি এই 31,800 টাকা আপনাকে ফ্রি ডেলিভারি সহ কোনো কোম্পানি আপনাকে ফ্রিজটা দিবে না। দেখেন আমাদের দেখেন, এই দেখেন আপনার ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে সব ফুল ইনটেক, কোথাও কোনো স্পট ডেন্ট নাই, এবং অথরাইজ যা কিছু দেখবেন আমার এখানে অথরাইজ আনঅথরাইজ কোনো কিছু। এই যে ওয়ারেন্টি গ্যারান্টি 100% অ্যাপ্রুভড থাকবে। আমি আপনাকে ওয়ারেন্টি কার্ড দিয়ে দিলাম, আমি সবগুলোরই আমাদের এখানে ডিস্ট্রিবিউটরশিপ নেওয়া আছে, আমি আপনাকে ওয়ারেন্টি দিয়ে দিব। এর পাশেই দেখেন 270 লিটারের কত বড় একটা ফ্রিজ, 18 সেফটি একটা ফ্রিজ, মাত্র 33,850 টাকা। এই বাজার 18 সেফটি ফ্রিজ 33,850 টাকা, উপরে ডিপ সহ 12 বছরের গ্যারান্টি এবং 6 মাসের রিপ্লেসমেন্ট। আমি আবারও বলছি, ওরিয়ন ফ্রিজের 6 মান্থ পর্যন্ত রিপ্লেসমেন্ট থাকবে, নষ্ট হয়ে যায় ফ্রিজ চেঞ্জ, পুরো একদম ফ্রিজ রিপ্লেস। এটা আমার কথা না, এটা ওয়ারেন্টি কার্ডে স্পষ্ট করে লেখা আছে। আপনার দেখেন বিশাল বড় ডিপ, এই আর হচ্ছে যে কম্প্রেসর যেটা ওটা গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টি 12 বছরের গ্যারান্টি পাবে, 4 বছরের পার্টস পাবে। জি, নরমাল অন্যান্য কোম্পানিগুলো ওয়ারেন্টি দেয়। আপনি এখানে পাশেই দেখেন, এখানে লেখা আছে 10 ইয়ার্স, দেখেন ওয়ারেন্টি, ওখানে দেখেন 12 ইয়ার্স ওয়ারেন্টি, আমি ওটাই বলতেছি, এখানে দেখেন 12 ইয়ার্স ওয়ারেন্টি। আমার এটা গ্যারান্টি দিচ্ছে, এই কোম্পানিটা আমার গ্যারান্টি দিচ্ছে, আমি আপনাকে গ্যারান্টি প্রোভাইড করব। কম দিব কেন, বেশি দিব পারলে। আর পাশেই দেখেন একটা বিশাল বড় ফ্রিজ, দেখেন আমার সাইজ থেকে কত বড় ফ্রিজ, বিশাল বড় ফ্রিজ। যারা ডিপ বড় নিতে চাচ্ছেন, এই ফ্রিজ নিলে আলাদা করে ডিপ নেওয়ার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, এই ডিপটাই একটা ফ্রিজ, 60% ডিপ, 40% নরমাল। আপনি যাবতীয় ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে আপনি সবকিছুই পেয়ে যাবেন। যাদের মূলত বাসা বাড়িতে ডিপটা বেশি প্রয়োজন, তাদের দেখতে পাচ্ছেন বিশাল বড়, কিন্তু মানে এটা কিন্তু ছোটখাটো একটা ফ্রিজ। হ্যাঁ, এটা একটা ফ্রিজ। আপনার এই 20 সেফটি একটা ফ্রিজ আমি 35,800 টাকা দিচ্ছি, 12 বছরের গ্যারান্টি সহ। 35,800 টাকা মাত্র, যেখানে আপনি এই সাইজের একটা নরমাল একটা ফ্রিজ কিনতে গেলেও 40-এর আশপাশে পাবেন না, 40-এর উপরে যেতে হবে। ওকে, আপনি পাশে দেখেন এখানে হচ্ছে তোশিন চলে আসছে, আমাদের আরেকটা ব্র্যান্ড, তোশিবার প্রোডাক্ট র্যাঙ্কস ইনপুট করে 12 বছরের ওয়ারেন্টি সহ। আপনি দেখেন উপরে নরমাল, নিচে ডিপ। যারা বড় ফ্রিজ ডয়ার খুঁজছেন, দেখেন আরেকটা দেখেন, অরিজিনাল প্রোডাক্ট কিনা যাচাই করুন, ই ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা, আপনি যাচাই করে নিতে পারেন। যদি কোনো কেউ প্রমাণ করতে পারে আমার প্রোডাক্ট অরিজিনাল না, কপি প্রোডাক্ট কিংবা ডুপ্লিকেট প্রোডাক্ট, ক্লোন প্রোডাক্ট, আমি আপনার যে প্যালান্টি বলুন আমি সেই প্যালান্টি আমি নিতে রাজি আছি। আপনি যে যতগুলো ফ্রিজ নিতে চান নিয়ে যান, 1 লাখ টাকা জরিমানা করেন, আমি যেটা বলবো ওটাই বলবো। হ্যাঁ, আপনি কালারগুলো দেখেন, এই ফ্রিজের দেখেন চমৎকার। আপনার ফ্রিজগুলো যেটা দেখতে পাচ্ছি, মানে প্রিন্টগুলো যেমন জীবন 3D প্রিন্ট, 3D, এই দেখেন কালার দেখেন, এক মনে হাত দিয়ে ধরতে পারবেন। হ্যাঁ, রাইট। আপনি এটাও আপনার ডয়ার সিস্টেম, এটাও ডয়ার ছাড়া হয়, 2টা কালারই আমার কাছে অ্যাভেলেবল, 2টা সাইজ অ্যাভেলেবল আছে। এগুলো 18 সেফটি ফ্রিজ, মাত্র 31,900 টাকায়। আচ্ছা, আপনার এগুলো প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনার ইনভার্টার ফ্রিজ, কোনো প্রকার স্টেবিলাইজার বলে কোনো কিছুই লাগবে না। মাত্র কারেন্ট বিল আসবে 100 টাকার কম, মাত্র 100 টাকার কম। এই পুরো মাসে আপনি এই ফ্রিজগুলো চালাবেন। এই দেখেন পাশাপাশি দেখেন আরো একটা কালার, এটাও ডয়ার সিস্টেম ফ্রিজ। আপনার পাশে দেখেন যারা ডয়ার ছাড়া নিতে চাচ্ছেন, বড় ফ্রিজের ভিতরে এই কোম্পানির ডয়ার ছাড়া, আপনি যদি এই সাইড দিয়ে আসেন তাহলে আপনি দেখতে পারবেন, এটা হচ্ছে আপনার নিচে নরমাল, উপরে ডিপ। আচ্ছা, হ্যাঁ দেখেন একটা ফ্রিজ বিশাল বড় বড়, আপনার হাইলি ডেকোরেটেড ফ্রিজ, আপনি এটা দিব মাত্র 32,800 টাকায়। আরেকটা মেগা ডিসকাউন্ট আপনার ভিডিওর জন্য আমি সবাই কাস্টমারকে দিচ্ছি। দেখেন এই একটা মডেল, এর 3 থেকে 4টা কালার আছে, প্রত্যেকটা ফ্রিজের কিন্তু আরো কালার আছে, সবগুলো কালার তো ডিসপ্লে করা সম্ভব না, 4টা-5টা করে কালার আছে। আপনি আসবেন, আমাদের কাছে আছে, কালার দেখে আপনি নিয়ে যাবেন। আচ্ছা, এই 16 সেফটি ফ্রিজ দিচ্ছি মাত্র 28,800 টাকা ফ্রি হোম ডেলিভারি সারা বাংলাদেশ। 16 সেফটি একটা ফ্রিজ দেখেন, টাওয়ার ব্র্যান্ড নিউ, ফুল ইনটেক, অরিজিনাল প্রোডাক্টের আপনার ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে যাবতীয় আপনি সবকিছুই পেয়ে যাবেন। আচ্ছা,
তো প্রিয় দর্শক, আপনাদের যে মডেলটা ভালো লাগবে, ভাই যেটা বলতেছিল যে প্রতিটা মডেলের মধ্যে আবার কয়েকটা করে কালার আছে, যেমন এটার আরেকটা কালার, এটার আরেকটা কালার, আরো একটা কালার আছে, বিভিন্ন কালার, আপনার কালার শেষ নেই। আপনি এই সাইড দিয়ে যারা এটা ছোট নিতে যাচ্ছেন তাদের দেখেন কালার গুলো দেখেন কতটা ভাইব্রেন্ট কালার, দেখছেন? জোস। এটা কত? এটা মাত্র 30,800 টাকা। এটা হচ্ছে এটা একটা আপনার 14 সেফটি ফ্রিজ। এই দেখেন যারা একটু ছোট নিতে যাচ্ছেন 27,900 টাকায় ডয়ার সিস্টেম, যারা ডয়ার নেবেন ছোট ফ্রিজের ভিতরে, যারা ডয়ার নিতে যাচ্ছেন 50-50 না? হ্যাঁ, এটা হচ্ছে 50-50, উপরে নরমাল নিচে ডিপ, মাত্র 27,900 টাকা। মার্কেটে কিন্তু 37,000 টাকা, আমি দিচ্ছি 27,900 টাকা। 27,900 টাকা। হ্যাঁ, আপনি এই সাইড যদি আরো ছোট ফ্রিজ যদি চাচ্ছেন, ছোট ফ্রিজের ক্ষেত্রে আমি আপনাকে বলছি, এইখানে দেখেন, এই দেখেন একটা তোশিনের একটা চমৎকার, দেখেন কালারটা কি 3D কালার, মাত্র 26,800 টাকায় 10.5 সেফটি একটি ফ্রিজ। আপনি লিটারে যদি কনভার্ট করেন 188 লিটার আপনি এটা ব্যবহার করতে পারবেন। দেখেন ফ্রিজটা কিন্তু ওয়াইড, অনেক জায়গা, ছোট হলেও পাঁচশো বড়, এবং যাবতীয় ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে আপনি সবকিছু কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আমি এই মুহূর্তে চলো আপনাদের কিছু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড দেখাই। আমরা ওয়ারপুল আমেরিকান ব্র্যান্ড, বেশ চমৎকার একটা ফ্রিজ। দেখেন আপনার এটার যে কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। আবার হচ্ছে ওল্ড ইজ গোল্ড একটা কথা আছে। আবার সেই আগের মডেলে হ্যান্ডেল শেপ চলে আসছে, তাদেরও লেটেস্ট মডেলও আছে। এটা কিন্তু লেটেস্ট মডেল, কিন্তু এটা আগের ডিজাইনটা আগের, কিন্তু ভিতরে দেখেন কত চমৎকার, কত বড় ফ্রিজ। আপনার ডিপের পার্ট বিশাল বড়, নর্মালের পার্টটাও দেখেন বেশ চমৎকার, এবং এটার 12 বছরের ওয়ারেন্টি থেকে শুরু করে যাবতীয় সবকিছু অফিসিয়াল সবকিছু পাবেন মাত্র 34,900 টাকায়, ফ্রি হোম ডেলিভারি সহ। এখানে দেখেন ক্রিস্টাল ব্ল্যাক ওয়ারপুলের যেটা হচ্ছে প্রো মডেল, ওয়ারপুল ম্যাজিক প্রো মডেল, গ্লাসের মতো দেখতে পাচ্ছেন, পুরাটাই গ্লাস, এবং এর ভিতরে কিন্তু ক্রিস্টাল আছে, ছোট ছোট দানা দানা আছে, এবং গ্লাস সিস্টেম। আপনার ব্ল্যাক কালার, সিঙ্গেল কালার, উপরে হচ্ছে এটার মধ্যে তো ব্ল্যাক ছাড়া অন্যান্য কালার আরো আছে, কিন্তু এই ব্ল্যাকটা হচ্ছে ওদের প্রো মডেল। আপনার মোবাইলে যেরকম মডেল থাকে, এটা হচ্ছে ওদের প্রো সিরিজ। এই প্রো সিরিজে আপনি পাবেন হচ্ছে ক্রিস্টাল ব্ল্যাক, উপরে ডিপ, নিচে নরমাল। আপনার 12 ইয়ার্স ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ মাত্র 38,900 টাকায় ফ্রি হোম ডেলিভারি। মার্কেট থেকে আপনি যাচাই করে নেবেন আপনি কতটা কম দিচ্ছে। এর পাশে দেখেন যারা আরেকটু চাচ্ছেন, আপডেট মডেল চাচ্ছেন, একদম ফুললি ডিজিটাল ইনভার্টার সহ, ফুললি নো ফ্রজ যেটাকে বলা হয়, উপরে ডিপ, নিচে নরমাল। এটা হচ্ছে নরমাল পার্ট বড় এবং ডিপ পার্ট একটু ছোট হয়। এগুলো একটু এলিগেন্ট লেভেলের ফ্রিজ। এই ফ্রিজগুলো 48,700 টাকা। এইটারই আরেকটা কালার, এই ফ্রিজের আরেকটা কালার 37,900 টাকা। আপনি দেখেন কালারগুলো দেখেন, বেশ চমৎকার কালার। এটা 16 সেফটি একটি ফ্রিজ। এর পাশে দেখেন আরো একটা সাইজ আছে বড়, এটা হচ্ছে আপনার 41,900 টাকা। আপনি দেখেন বিশাল বড়, উপরে ডিপ, নিচে নরমাল। এইগুলো কিন্তু ওয়ারপুলের ফ্রিজ। আমি যে রেটে দিচ্ছি মার্কেটেও কিন্তু এই রেটে আপনাকে দিতে পারবে না। এর পাশে আমি যেটা বললাম ছোট সাইজ, আমার ব্ল্যাক কালারের 3টা সাইজ আছে। এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ, তারপর হচ্ছে 14, 16, 18 3টা সাইজ আছে। আপনি দেখেন এটা হচ্ছে প্রো মডেল, 12 বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি সহ। হাইকো ডিপ ফ্রিজ আছে দেখেন। এটা হচ্ছে একটা স্পেশালিটি হচ্ছে দেখেন 221 লিটার একটা ফ্রিজ, ওয়ারেন্টি সহ আমি এটা ছেড়ে দিলাম। হ্যাঁ, এটা আস্তে আস্তে নেমে গেল, হাইড্রোলিক সিস্টেম। এবং এটা হচ্ছে 3-in-1 এর সুবিধা হচ্ছে এটা ডিপ হিসেবে ব্যবহার করতে পারবেন, নর্মাল হিসেবে ব্যবহার করতে পারবেন, চিলার হিসেবে ব্যবহার করতে পারেন। ফুল ফ্রিজটাকে আপনাকে ডিজিটাল কন্ট্রোলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, এবং 3-in-1 নর্মাল হিসেবে ব্যবহার করতে পারবেন ডিপটাকে, আবার চিলার হিসেবে ব্যবহার করতে পারবেন। আবার ডিপ তো ডিপ আছেই, 3-in-1। আচ্ছা, বুঝতে পারছি। যেই পজিশনে চান এটা ওইটার মাধ্যমে ওখানে কন্ট্রোলার আছে। এখানে হচ্ছে 32,800 টাকা 221 লিটার। আমাদের 29,800 টাকায় মিনিস্টারের ফ্রিজ আছে 235 লিটার। আপনার 12 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থেকে শুরু করে আপনার সবকিছুই আপনি পেয়ে যাবেন। আমাদের আইসক্রিমের ফ্রিজ আছে, যারা আইসক্রিমের দোকানে জন্য নিতে যাচ্ছেন আইসক্রিমের ফ্রিজ আছে। আপনি আসেন, আমি আরো একটা মজার একটা মডেল দেখাচ্ছি। এখন কিন্তু আপনার কারেন্ট চলে যায়, লোডশেডিং এর দিন আবারই আসতেছে মনে হচ্ছে, যেটা শোনা যাচ্ছে। তবে লোডশেডিং এ আমাদের প্রোডাক্ট নষ্ট হওয়ার কোনো টেনশন নাই। আপনার এই এক্সট্রা প্রোডাক্ট আপনি দেখেন, কালারগুলো দেখেন, 3টা কালার আছে, এখানে একটা 4টা কালার আছে। এই ফ্রিজগুলো 3 দিন পর্যন্ত খাবার সতেজ থাকবে। আচ্ছা, ওই ফ্রিজের মধ্যে যে খাবারটা থাকবে ওইটা কারেন্ট চলে গেল 3 ডেজ, সেটা কিন্তু ডিপের ক্ষেত্রে। আচ্ছা, দেখেন ডিপে একটা স্পেশালিটি হচ্ছে 3 ডেজ পর্যন্ত আপনার খাবারে কোনো বরফ গলবে না, কোনো কিছু নষ্ট হবে না। আইসি থাকবে। হ্যাঁ, আইসি থাকবে। আপনি চিন্তা করেন, এটা নরমাল, এটা ডিপ, একটা 16 সেফটি ফ্রিজ, 12 বছরের ওয়ারেন্টি সহ মাত্র 29,900 টাকা। এর পাশে যারা একটু বড় নিতে যাচ্ছেন 18 সেফটি ফ্রিজ, 32,800 টাকায় আমি দিব, উপরে ডিপ, নিচে নরমাল, সেম টেকনোলজি। এবং যারা এই টেকনোলজি ডয়ার নিতে চাচ্ছেন, দেখেন কালারগুলো দেখেন, এটা হচ্ছে ডয়ার টাইপ ফ্রিজ। এটা তো মনে হচ্ছে আরেকটু বড়। হ্যাঁ, আরো বড়। এই ডয়ার আছে দেখেন, আপনার এই ডয়ার বড় হলে কি হবে, আমার কিন্তু দাম কম, কিন্তু 31,900 টাকা। 31,900 টাকা। হ্যাঁ, আপনার ফ্রি হোম ডেলিভারি, 12 বছরের ওয়ারেন্টি থেকে শুরু করে
সবকিছু পেয়ে যাবেন, উপরে নরমাল। আর যারা ওয়াইড ফ্রিজ চাচ্ছেন, আমি একটু খাটোর ভিতরে আমি ওয়াইড নিব, পাশে ফ্রিজ, তাদের জন্য দেখেন ওয়েস্টার্ন এখানে আছে, দেখেন কতটা ওয়াইড, দেখেন ওয়াইড, খাটো এবং ওয়াইড, এবং জায়গা অনেক বেশি। আপনি 10 বছরের ওয়ারেন্টি সহ, এটা হচ্ছে মালয়েশিয়ান একটা কোম্পানি ফ্রিজ, আমাদের কাছে পাবেন 10 বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। ওয়েস্টার্নের এই একটা সাইজ আছে, এটা হচ্ছে 32,800 টাকা। এটা হচ্ছে আপনার 300 লিটারের, এটা পাবেন 270 লিটারের, পাবেন হচ্ছে 29,800 টাকা। এটার আরো 3 থেকে 4টা সাইজ আছে, আমি দিতে পারবো। এছাড়া আরো ওয়াইড ফ্রিজার যারা চাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, দেখেন এখানে কিন্তু ডিজিটাল ডিসপ্লে আছে, হাইকো আছে, কনকা আছে, এগুলো দেখেন ভিতরে, দেখেন জায়গাটা দেখেন কতটুকু জায়গা, এটা পাশে অনেক বড় জায়গা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। আপনার এই ফ্রিজটা আপনি পেয়ে যাবেন 39,600 টাকা। এই ফ্রিজগুলোর সাইজ আমি আপনাকে বলি, এখানে দেখেন এই সাইজ, এখানে একটা সাইজ আছে, এগুলো সব বড় বড় সাইজ, একটু ওয়াইড বড় সাইজ। আমাদের এই ফ্রিজগুলোর সাইজগুলো হচ্ছে 300 থেকে 350 লিটারের ভিতরে সাইজ, এবং প্রাইসগুলো 40 থেকে 42-45 হাজার টাকার ভিতরে হয়ে যাবে। কিন্তু মার্কেটে কিন্তু আমি যেটা আপনার 40,000 দিব সেটা হয়তো 50,000 টাকা, যেটা আপনাকে আমি 45,000 টাকা দিব সেটা হয়তো 58,000 টাকা, মানে মার্কেট থেকে 8 থেকে 10,000 টাকা কমে পাবেন। 71% দেখেন এনার্জি সেভিং, 10 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ সার্বিক সবকিছু পেয়ে যাবেন, এবং ডিজিটাল ডিসপ্লে এবং ইনভার্টার আছে, স্মার্ট ইনভার্টার সিস্টেম সহ। দেখেন কত বড় ডিপ এবং কত বড় নরমাল, সুপার কুল মোড আছে, সেফ মোড আছে, বিভিন্ন মোড আছে, আপনি মোড দিয়ে আপনি ফ্রিজগুলো চালাতে পারবেন। আপনি এখানে একটা দেখেন কালারটা দেখেন 3D কালার, কনকা, কনকার 3D কালার, 3D প্রিন্ট। যারা ডয়ার সিস্টেম নিতে যাচ্ছেন, অনেকেই বলে ডয়ার নাকি ভেঙে যায়, হ্যাঁ আমি আপনাকে একটা দেখাই। আমি ফ্রিজটাকে এই ডয়ার নিচে রাখলাম, আমি ফ্রিজের উপরে দাঁড়াইলাম, ওরে আল্লাহ, আপনি যদি ডয়ার ভাঙতে পারেন তাহলে আমি আপনাকে ফ্রিজ ফ্রি দিব, কোনো টাকা নিব না। আচ্ছা আচ্ছা, এই চ্যালেঞ্জ রইল, চলে আসেন আমার শোরুমে, যদি একটা ডয়ার দাঁড়ায় ভাঙতে পারেন আমি আপনাকে ফ্রিজটা ফ্রি দিব। তাহলে চিন্তা করেন কতটা মজবুত। জি, আপনার বিশাল বড় 22 সেফটি ফ্রিজ মাত্র 47,900 টাকা। দেখেন 1, 2, 3, 4টা ডয়ার, উপরে কিন্তু অনেক বড় নরমাল, অ্যাক্টিভ কার্বন আছে, আপনার ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে আপনার যাবতীয় সবকিছু কিন্তু পেয়ে যাবেন। জি, এটা হচ্ছে 47,900 টাকায়। এটা আরো একটা কালার আছে, এটা হচ্ছে গ্রিন কালার, দেখেন একদম ক্রিস্টাল গ্রিন, চমৎকার কালার। এটা সাইজও আছে, আরেকটা ছোট সাইজও আছে, ছোট সাইজের দাম আরো কম, হ্যাঁ ওই পাশে আছে। আরেকটা দেখেন, যারা হচ্ছে একটু এলিগেন্ট লেভেলের একটু বড় ফ্রিজ চাচ্ছেন 500 লিটারের উপরে, আমি 585 লিটারের একটা ফ্রিজ আমি আপনাকে দিব। দেখেন কত বড় ফ্রিজ, বিশাল বড়, আপনি একটু কল্পনা করেন, দেখেন আপনি এখানে যে কেউ ভিতর ঢুকে বসে থাকতে পারে মালামালগুলো বের করে, যাদের বড় ফ্যামিলি, এবং ফুললি নন ফ্রস্ট টেকনোলজি এবং ইনভার্টার, এবং এখানে টাচ সিস্টেম, ডিজিটাল টাচ সিস্টেম। এই ফ্রিজটা পাবেন মাত্র 64,800 টাকায়, 8 বছরের ওয়ারেন্টি সহ। এর পাশে আমাদের ট্রান্সটেক, যেটা ফিলিপস ট্রান্সটেক নামে আমরা পরিচিত, ট্রান্সটেক ফিলিপস নামে যেটা আমরা চিনি, তাদের 3টা সিরিজ আছে, 3টা সাইজ আছে। এটা হচ্ছে 14 সেফটি, 16 সেফটি, 18 সেফটি। মার্কেট থেকে প্রত্যেকটা ফ্রিজ 8 থেকে 10,000 টাকা করে কম। আপনি শোরুমে যাবেন, শোরুমে দেখবেন আমার আশপাশে অনেকগুলো ব্র্যান্ডের শোরুম আছে, আমার শোরুমে দেখে আসবেন, পরে আমার এখানে আসবেন, যদি কম না হয় তাহলে নেবেন না। আমার এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমি আপনাকে কমে ফ্রিজ দিব, তাহলে আপনি আমার কাছে নেবেন কেন, এবং ফ্রি হোম ডেলিভারি। এটা হচ্ছে রেটটা বলে দিই, সবচেয়ে বড় সাইজ যেটা, এটা হচ্ছে 38,600 টাকা, মাঝারি সাইজ 36,600, যেটা 14 সেফটি, এটা পাবেন হচ্ছে 34,600 টাকা। দেখেন ফ্রিজের ডিজাইনগুলো দেখেন, খুবই এলিগেন্ট ডিজাইন এবং খুবই কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট। ট্রান্সটেক ফিলিপসের প্রোডাক্ট তো বলাই লাগে না। এখানে ডিপ ফ্রিজ যারা বড় নিতে যাচ্ছেন তাদের জন্য ওই যে সেম আমি আপনার 221 লিটার যেটা দেখাইছিলাম, এইটারই সেম ডিপ ফ্রিজ দেখেন, আপনি ছেড়ে দেন, এই দেখেন আস্তে আস্তে হাইড্রোলিক সিস্টেম, এটা নেমে যাবে। ডিজিটাল টেম্পারেচার কন্ট্রোলার আছে, 71% এনার্জি সেভিং, 10 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ, মাত্র 35,800 টাকায় 281 লিটারের ফ্রিজ। আপনি শোরুম চ্যালেঞ্জ দিলাম, আপনি ঘুরে দেখে নেবেন। আপনি আরো দেখেন, আমাদের কাছে কালেকশনের শেষ না, এখানে দেখেন প্রত্যেকটা ফ্রিজ আরো অনেকগুলো কালেকশন আছে, বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন ডিজাইন আছে, ডিপ ফ্রিজ আছে, আইসক্রিমের ডিপ আছে। এখানে যারা বড় বড় ফ্রিজ নিতে যাচ্ছেন দেখেন বিশাল বড় বড় ফ্রিজ আছে, এই ফ্রিজগুলো পাবেন। এছাড়াও আপনি আমাদের কাছে যদি আসেন, আপনাকে আমরা একটা বলছিলাম আমরা স্টক লোডের ফ্রিজ বিক্রি করি, হ্যাঁ স্টক লোডের ফ্রিজ আপনি চলে আসেন। যারা স্টক লোডের ফ্রিজ নিতে যাচ্ছেন, এই দেখেন মাত্র 16,800 টাকায় ইলেকট্রা 8.5 সেফটি একটা ফ্রিজ দিচ্ছি, স্টক লোডের ফ্রিজ। হালকা কোথাও একটু গোতা ঘষা আছে, শোরুমে ডিসপ্লে থাকে, এই জন্য আমাদের কাছে চলে আসে। 8 ইয়ার্স কম্প্রেসার পাবেন, 7 ডে প্রোডাক্ট রিপ্লেসমেন্ট হবে, 7 দিনের ভিতরে যে প্রোডাক্টগুলো নষ্ট হয়ে যায় আমি কিন্তু আপনাকে ফুললি আমি চেঞ্জ করে দেবো, টাকা ফেরত দিব। এই দেখেন পাশে দেখেন ইলেকট্রা একটা বড় ফ্রিজ, কালারটা 2টা কালার, কারণ এই প্লাস্টিক, এটা হচ্ছে গ্লাস, উপরেটা গ্লাসটা ভেঙে গেছিল, কিন্তু ভিতরে দেখেন ফুললি ইনটেক।
আচ্ছা মানে এটার জন্যই এটার জন্যই মাত্র 25,800 টাকা তো বড় ফ্রিজ। আপনি এখানে দেখেন গির 300 লিটারের ফ্রিজ আছে, এখানে দেখেন কনকার কত বড় ফ্রিজ আছে, এই জায়গায় ইলেকট্রার যে বড় বড় ফ্রিজ স্যামসাং ইলেকট্রা কোম্পানি দেখেন কত বড় বড় ফ্রিজ আছে, 24-25,000 টাকায়। এখানে স্যামসাং ডিজিটাল ইনভার্টার এই ফ্রিজটা মার্কেটের দাম আছে 59,000 টাকা, আমার এখানে মাত্র 34,600 টাকা। বলেন কি কারণে কম? দেখেন আপনি ভিতরটা একটু দেখেন, দেখাই দেন, দেখেন কতটা একদম ফুললি একদম নতুন মডেল। এই যে দেখেন ক্র্যাশ, আচ্ছা আচ্ছা ওই জন্যই এই জন্য দাম কম। আর পাশে দেখেন স্যামসাং আরো এখানে একটু স্ক্র্যাচ আছে, দেখেন কত বড় ফ্রিজ। এখানে হলো 70,000 টাকার ফ্রিজ আপনি আমার কাছে পাবেন মাত্র 36,000 টাকায়, মানে আপনি 50% ডিসকাউন্ট পাচ্ছেন। এখানে দেখেন কত সিলভার কালারে, কত একদম এসএস ডিজাইন। মাত্র এই ফ্রিজটা হচ্ছে 350 লিটার, আপনি ফ্রিজটা পাবেন মাত্র 35,000 টাকা, 36,000 টাকা। আপনি কি এই 350 লিটারের স্যামসাং ফ্রিজ 34-35,000 কেউ দিবে? মার্কেট প্রাইস কেমন ছিল এগুলো? এটা ওয়ারেন্টি, এটা মার্কেটে ছিল 72,000 টাকা, 72, এখন আবার 36,000 টাকা। এরকম আমি আপনাকে ডিসকাউন্ট যে ফ্রিজগুলো দিচ্ছি স্টক লটের, আমরা এই ফ্রিজগুলো আপনি পেয়ে যাবেন। আমাদের এখানে আরো মডেল আছে, আরো ডিজাইন আছে। আপনি যদি আমাদের এই সেট আছে অল্প সময়ের মধ্যে দেখাই দিব, যদি ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। এখানে সিঙ্গারের আছে, ইলেকট্রার আছে, এখানে স্যামসাং, এখানে হায়ারের আছে। দেখেন হায়ারের দেখেন এত বড় একটা ফ্রিজ আপনাকে দিচ্ছি, দেখেন ভেজিটেবল বক্স, ফ্রুট বক্স, মেডিসিন বক্স সবকিছুই আছে। আপনি এত বড় ফ্রিজ পাবেন 35,900 টাকা, মার্কেট এগুলো 70-78,000 অ্যারাউন্ড দাম। আপনি ইলেকট্রা আছে, দেখেন কালারগুলো দেখেন, এগুলো শুধু আপনার হালকা টুকটাক স্পটের জন্যই আপনি আমাদের কাছে এই ফ্রিজগুলো চলে আসে। না কোনো সব ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছুই পাবেন, সব পাবেন। আপনি আমাদের কাছ থেকে আসবেন, আপনি ওয়ারেন্টি কাগজপত্র থেকে শুরু করে আমরা সবকিছু আপনাদেরকে দিয়ে দিব আমরা। আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক আমরা সব চেষ্টা করলাম, ভিডিওটা এমনিতে একটু বড় হয়ে গেছে, চেষ্টা করলাম আপনাদের বাইরে এখানে যে শোরুমে যে ফ্রিজগুলো আছে একটু বেসিক ধারণা দিতে, প্রাইসটাও আসার চেষ্টা করেছি আমরা। এরপরও বিস্তারিত জানার জন্য বিশেষ করে আপনাদের যে মডেলটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ওনাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাঠিয়ে দিন। আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই যে নাম্বারটা দিব এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠাইলেই আমরা আপনাকে এই ফ্রিজের ভিডিও দিয়ে দিব, ছবি। জি জি, আর দেখা যাচ্ছে অনেক সুন্দর নতুন নতুন মডেলগুলো আছে, সেগুলো নতুন মডেল আসে, আপনি যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা দিব নতুন মডেল, প্রাইস সবকিছু আপডেট আপনি আমাকে যোগাযোগ করে নিয়ে নেবেন, যোগাযোগ করে সেগুলো জেনে নেবেন এবং আপনাদের প্রয়োজনীয় যেটা পছন্দ হবে সেটা আপনারা নিতে পারবেন। আর সারা বাংলাদেশে অবশ্যই কুরিয়ারে হোম ডেলিভারি ফ্রি, এবং সেটা তো ফ্রি বারবারই বলা হয়েছে এবং কুরিয়ারে নেওয়ার ব্যবস্থা আছে। যাই হোক, ভিডিওর বড় দীর্ঘায়িত করবো না, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।